তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পালসার 220F আর এটা হচ্ছে পালসার NS 400, ঠিক আছে। তো দুটো গাড়ির মধ্যে সাউন্ডের কম্বিনেশন হবে, ঠিক আছে। এই গাড়ির লুকটা দেখতে পাচ্ছ, আর এই গাড়িটা তোমরা জানো, ঠিক আছে। তো দুটোর গাড়ির মধ্যে এখন সাউন্ড টেস্ট হবে, কার এক্সজস্টের পাওয়ার বেশি। তো এর হচ্ছে এই এক্সজস্ট নেই মানে এটা কোম্পানি, এটা হচ্ছে তোমরা বুঝতেই পারছো, আমি এখন কিছু বলছি না, ঠিক আছে। এটা এবারে দুটো চালানো হবে, দুটোর মধ্যে এটা দেখো, आइए देखते हैं बैठचंद मजा आएगा। প্রথমে আমার গাড়িটা এ করছি, ঠিক আছে। তো দেখো এখনো তো বিবি কেলার খোলেনি, ঠিক আছে, বিবি কেলার এখনো খোলা হয়নি। তো তোমরা বলবে এবারে ওরটা চলো। তো বলেছিলে না প্লিজ, কি ভয় পাচ্ছ বন্ধুরা? দেখো NS পালসার NS, अरे एनएस হবে না হবে না। তো গাইস তবু একটা ট্রাই করা হোক, আওয়াজটা কেমন আছে, ঠিক আছে। তো দেখো मजा नहीं आ रहा है। তো বলো তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। এবারে দুটো একসাথে চালানো হবে, কারটা আওয়াজ বেশি। এইবারে ready? আচ্ছা বাবু 1 2 3 start go। তো কার আওয়াজটা বেশি হয়েছে, ঠিক আছে। তো তোমরা সবাই বলবে কার আওয়াজটা বেশি হয়েছে, দুটো গাড়ির মধ্যে সাউন্ড টেস্ট করালাম, ঠিক আছে। কার আওয়াজটা বেশি তোমরা সবাই কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। তো কমেন্ট পুরো ভর্তি করে দাও।